আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি মোহাম্মদ নমুল হক সবুজ কার শো ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদের জন্য নিয়ে আসলাম বর্তমান বাজারের একেবারে হট কালেকশন টয়োটা এক্স করোলা। টয়োটা এক্স করোলা 2005 মডেল, 2011 সালে রেজিস্ট্রেশন, 31 সিরিয়ালের গাড়িটি একেবারে এ টু জেড যা আছে সামনে থেকে পিছন পর্যন্ত সব এক অরিজিনাল। হেডলাইট, ব্যাকলাইট, সামনের গ্লাস, পিছনের গ্লাস, সাইড গ্লাস এবং রিমটা সহ কিন্তু একেবারে গাড়ির সাথে অরিজিনাল। শুধুমাত্র গাড়িটি এক কোট কালার করা হয়েছে, সেটাও আমরা আমাদের হাতে এনে তারপরে করেছি। আর সবচেয়ে মজার বিষয় হলো গাড়িটি এখনও ব্লু বুক। স্মার্ট কারের জন্য কিন্তু ওই ভদ্রলোক অ্যাপ্লিকেশন করে নাই, উনি ফার্স্ট পার্টি মালিক। একেবারে শোরুম থেকে যে ভদ্রলোক কিনেছিল উনিই কিন্তু এখন পর্যন্ত মালিক। আমি যদি কাগজটা আপনাদেরকে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন যে গাড়িটির কাগজটা কিন্তু একেবারে ব্লু বুক এখন পর্যন্ত। যাদের নামে আমরা মালিকানা ট্রান্সফার করে দিব তাদের নামে কিন্তু এটার সম্পূর্ণ কাগজ হয়ে যাবে। আর গাড়িটির কাগজটা যদি আমি একটু আপ টু ডেট কতটুকু, 12 সেপ্টেম্বর 2024, 12 সেপ্টেম্বর 2024 হলো ট্যাক্স টোকেন এবং ফিটনেস আছে 28 সেপ্টেম্বর 24। আর এটা হলো ব্লু বুক, ওনার ওই ভদ্রলোকের নামের ব্লু বুক। এটা এই যে ব্লু বুকের মাধ্যমে এই গাড়িটি ব্লু বুক এবং হাউস কপি। গাড়িটি কোনো প্রকারের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি যদি আপনারা খুঁজে বের করতে পারেন গাড়িটি দেখার পরে, তাহলে আপনাদের যেই ইচ্ছা, যেই পরিমাণ পানিশমেন্ট, সেই পানিশমেন্ট আমরা একেবারে মাথা পেতে নিব। গাড়িটি বিস্কিট কালার, ভিতরে ইন্টেরিয়র অনেক ফ্রেশ ইন্টেরিয়র, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই আল্লাহর রহমতে। প্রত্যেকটি দরজার পয়েন্ট থেকে শুরু করে প্রত্যেকটি বিট কিন্তু একেবারে অরিজিনাল অবস্থায় আছে। এই গাড়িটির নিয়ে আপনাদের কোনো প্রকারের কাজ করতে হবে না এবং গাড়িটি হলো 60 লিটার সিএনজিতে কনভার্ট করা। 60 লিটার সিএনজিতে কনভার্ট করা রয়েছে গাড়িটি। 319518 মিরপুর বিআরটিএ যে কোনো দিনে মালিকানা ট্রান্সফার কিন্তু পসিবল। কোনো প্রকারের কোনো কাজ নেই। সাসপেনশন বলেন, শক জাম্পার বলেন, অল এভরিথিং কিন্তু ওকে আছে। গাড়িটি যদি আমি একটু বনার সাইডটা আপনাদেরকে খুলে দেখানোর চেষ্টা করি, ইঞ্জিন রুমটা যদি আপনারা একটু দেখতে চান, আর গাড়িটির মাইলেজটা একটু দেখাই আমি। গাড়িটির মাইলেজ রয়েছে 84,405 কিলো, 84,405 কিলো গাড়িটির মাইলেজ রয়েছে। এবং এই গাড়িটির একটু বনার সাইডে একটু আমি দেখানোর চেষ্টা করি। আপনারা দেখতেছেন 100% অরিজিনাল কালার ইন্টেরিয়র সাইড। আমরা শুধু আউটসাইড কালার করেছি, কিন্তু ইনসাইডে কিন্তু আমরা এক ফোঁটা কালার করিনি। একেবারে 100% জাপানি যে কালার, সেই কালার কিন্তু রয়েছে বনার থেকে শুরু করে এবং ইন্টেরিয়র প্রত্যেকটি ইঞ্জিন রুমটা এবং ইঞ্জিনও কিন্তু অরিজিনাল ইঞ্জিন, গাড়ির সাথে অরিজিনাল ইঞ্জিন। কোনো প্রকারের কোনো ছেঁড়া ফাটা নেই। 100% অরিজিনাল হেডলাইট, বনার্ডের 1 ইঞ্চি জায়গাও কোথাও কোনো ঝুড়ি খোলা নেই গাড়িটিতে। এত সুন্দর একটি ফ্রেশ গাড়ি আসলে খুঁজে পাওয়া কিন্তু বর্তমান বাজারে খুব টাফ ব্যাপার। সো এই গাড়িটি এখন আমি যদি একটু দামের বিষয়ে আলোচনা করি, এই গাড়িটি আমাদের আস্কিং প্রাইস হলো 13,70,000 টাকা। 13,70,000 টাকা হলো আস্কিং প্রাইস, ফিক্সড না। যদি সরাসরি আসেন কিছুটা কম বেশ আমরা অবশ্যই করব। সো গাড়িটি দেখতে হলে কোথায় আসতে হবে লোকেশনটা জানিয়ে দিচ্ছি। আমাদের লোকেশন হলো উত্তরা 12 নম্বর সেক্টর, খালপাট ডিয়াবাড়ি। উত্তরা 12 নম্বর সেক্টর, খালপাট ডিয়াবাড়ি। আয়শা কার ট্রেডিং হলো আমাদের শোরুমের নাম। সকাল 9টা থেকে শুরু করে রাত্র 9টা পর্যন্ত সপ্তাহের প্রতিদিন আপনারা সরাসরি এসে আমাদের গাড়িগুলো ভিজিট করে দেখে শুনে তারপর কিন্তু একটি গাড়ি ক্রয় করতে পারবেন। তাছাড়া যদি আপনারা চান যে কোনো অ্যানালাইজিং সেন্টার থেকে আপনারা অ্যানালাইজ করে নেবেন, সেটাও কিন্তু অবশ্যই পসিবল। সো বিদায় নিচ্ছি, ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।